ভিউয়ার্স, আজকে কথা বলবো আপনার বাইকের হর্ন নিয়ে। আমরা যখন বাইক রাইড করি দুইটা জিনিস আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। একটা হলো ব্রেক এবং দুইটা হলো হর্ন। আপনার ব্রেক এবং হর্ন দুইটা যদি না থাকে, অর্থাৎ এই দুইটা থেকে একটা ফেল যদি থাকে, তাহলে আপনি নিরাপদভাবে বাইক রাইড করতে পারবেন না। তো অনেকক্ষণ দেখা যায় যে আপনার বাইকের হর্ন বাজতেছে না। তো হর্ন না বাজার পিছনে কয়েকটা কারণ আছে। চলুন কারণগুলো প্র্যাকটিক্যালি আমরা দেখে আসি এবং হর্ন না বাজলে আমরা কীভাবে সমাধান করব। চলুন ভিডিওটি দেখে আসি। ভিউয়ার্স, তো হর্ন না বাজার পেছনে যে কারণগুলো থাকে, অর্থাৎ হয়তো আপনার হর্নের বাইকের সুইচ নষ্ট হতে পারে, হর্ন নষ্ট হতে পারে। তা সর্বপ্রথমে হর্নটা চেক করব, যেহেতু হর্নটা বাজতেছে না। তো আমি এখানে ক্লিপগুলো একটু ছাড়িয়ে নিলাম যে হর্নটা আমাকে চেক করতে হবে যে কোন পজিশনে আছে। তো ভিউয়ার্স, হর্নটা চেক করার জন্য আপনাদের একটা মাল্টিমিটার প্রয়োজন। অর্থাৎ আমি একটা মাল্টিমিটার নিয়ে আসছি, এটা হলো আপনার অ্যানালগ মাল্টিমিটার। তো এই মাল্টিমিটার ছাড়া আপনি হর্নটা চেক করতে পারবেন অন্যভাবে, অর্থাৎ আপনার ব্যাটারি কানেক্টেড দিয়ে। তো ওটা আসলে ঝামেলাপূর্ণ কাজ, যে কারণে আমি মাল্টিমিটার দিয়ে চেক করছি। আপনাদের যাদের কাছে মাল্টিমিটার নাই তারা ব্যাটারি লাইন দিয়ে, অর্থাৎ DC 12 ভোল্ট দিয়ে চেক করে দেখবেন। তো ভিউয়ার্স, এখানে একটু নব সেট করার একটা বিষয় আছে, যে আমরা ওহমে দিব। ওহমে দিয়ে আমরা নবটা সেট করব। সেট করে দেখবো যে আমাদের লাইনটা ঠিক আছে কিনা। হ্যাঁ, লাইন ঠিক আছে। এবার আমি হর্নটা চেক করে দেখতেছি। এই দুইটা, অর্থাৎ আপনি দুইটা টার্মিনাল, হর্নের যে দুইটা টার্মিনাল আছে, দুইটা টার্মিনালে করে দেখবেন, দেখেন যে হর্নটা পার্ট দিচ্ছে, অর্থাৎ এর ভিতরের যে কয়েল আছে, কয়েলটা সঠিক আছে, যে কারণে হর্নটা নষ্ট নেই, হর্নটা সঠিক আছে। এই পার্ট যদি না দিত তাহলে বুঝতাম যে হর্নটা নষ্ট আছে। তো ভিউয়ার্স, এখানে আরেকটা বিষয়, যেহেতু আমার হর্ন ভালো আছে, তাহলে আমার হর্ন কেন বাজতেছে না? এবার আমার দ্বিতীয় লাইন করতে হবে, ইলেকট্রিক্যাল লাইনটা চেক করে দেখতে হবে, অর্থাৎ আমার এই পর্যন্ত ভোল্টেজ আসতেছে কিনা। এ পর্যন্ত যদি ভোল্টেজ না আসে, তো আমি আসলে দেখবো যে ও জায়গায় আমার ভোল্টেজটা প্রয়োগ করছে কিনা। এজন্য আমি ভোল্টেজটা নব সেট করে নিলাম যে কত ভোল্ট আসতেছে। তো এর জন্য আমাকে চাবি অন করতে হবে। চাবি অন করার পরে আমি এখানে ভোল্টটা পরিমাপ করে দেখব যে আসলে কত ভোল্ট আসতেছে। এবার আমি হর্নের সুইচটা অন করব। হ্যাঁ, আরেকটা হর্ন আছে যে কারণটা বাজতেছে, তবু আমি একটু, অর্থাৎ দেখেন এখানে ভোল্টেজটা শো করতেছে, অর্থাৎ আরেকটা হর্ন ওই সাইডে আছে, যে কারণে এপাশেও লাইন পাচ্ছে। তো ভিউয়ার্স, আমি ধরে নিলাম যে আমার লাইন পাচ্ছে না। তো লাইন না পাওয়ার পেছনে আরেকটা কারণ হলো যে আপনার সুইচ, অর্থাৎ সুইচ নষ্ট হতে পারে, সুইচ কানেক্টেড নষ্ট হতে পারে। তো যদি হর্ন না বাজে তাহলে আপনার সুইচটা চেক করাবেন। সর্বপ্রথম আপনি হর্নটা চেক করবেন, তারপরে আপনি এখানে ভোল্টেজটা চেক করবেন। দ্বিতীয়ত তো ভোল্টেজ চেক করে দেখতেছেন যে এখানে লাইন আছে কিনা। এখানে লাইন যদি না থাকে, সেক্ষেত্রে কী করতে হবে? আমার সর্বপ্রথম সুইচ চেক করতে হবে। অর্থাৎ সুইচ চেক করার পরে দেখি যদি সুইচ ঠিক থাকে, তাহলে আমার যে ওয়ারিং লাইন, অর্থাৎ ওয়ারিং লাইন যে ব্যাটারি পর্যন্ত গিয়েছে, এটা আমাদেরকে চেক করে দেখতে হবে যে কোথায় ত্রুটি আছে। তো ভিউয়ার্স, হর্ন না বাজার পেছনে আরেকটা কারণ আছে। হয়তো অনেকের ব্যাটারি ড্যামেজ হয়ে যেতে পারে বা ব্যাটারি চার্জ না হতে পারে, যে কারণে হর্ন বাজে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি বাইক যখন স্টার্ট করবেন, তখন অলরেডি কিন্তু আর ব্যাটারি কানেক্টের দরকার নেই। আপনার ইঞ্জিনের আর্মেচার থেকে যে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, এই বিদ্যুৎ উৎপাদন দিয়ে আপনি হর্ন বাজাতে পারবেন। তো ব্যাটারি আপনার লো আছে কিনা, এটা কিভাবে বুঝবেন? ব্যাটারি লো আছে কিনা এর জন্য আপনি হেডলাইটটা অথবা পাসিং লাইটটা জ্বালিয়ে দেখবেন যে আপনার হেডলাইটটা ফুলফিল জ্বলতেছে কিনা। যদি হেডলাইটটা ফুলফিল জ্বলে বা পাসিং লাইটটা সঠিকভাবে জ্বলে, তাহলে বুঝবেন যে আপনার ব্যাটারিটা ঠিক আছে। অনেকক্ষণ হয়ে যায় যে আপনার ব্যাটারির যে কানেক্টেড থাকে পজিটিভ এবং নেগেটিভ, এই কানেক্টেডে অনেক সময় অনেক সালফার মতো পড়ে যায় বা মরিচা মতো পড়ে যায়, যে কারণে কানেকশনটা অফ হয়ে যায়। তো ভিউয়ার্স, এই মরিচাটা ওখানে কি করবেন যে একটু ওয়াশ করে দিয়ে আপনি গ্রিজিং করে দেবেন। গ্রিজিং করে দিলে ওখানে মরিচাটা আসবে না। তো ভিউয়ার্স, এইভাবে হর্নটা আপনারা সার্ভিস করাতে পারবেন। এবং ওয়ারিং লাইনে যদি ত্রুটি থাকে, অবশ্যই আপনারা নিজে ট্রাই করবেন না, কোনো সার্ভিস পয়েন্ট থেকে আপনি ওয়ারিং লাইনটা সার্ভিস। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।